সুরমা নদী আপনারা দেখতেছেন, এই নদী থেকে পানিগুলি পুরো সিলেট শহরে চড়াই গেছে। আমরা যদি আপনাদেরকে দেখাই পানিগুলি কিভাবে চড়াইছে, আপনারা দেখেন পানির স্রোতগুলি একটু দেখেন। এই যে এটা একটা ব্রিজ, তো ব্রিজ দেখেন সুরমা নদী পুরোটা মানে এরকম একটা অবস্থা হয়েছে দর্শক, মানে ভাষায় প্রকাশ করা যাবে না আপনাদের। মানে দেখেন কি অবস্থা নদীর, দেখেন কি স্রোত নদীর। আপনারা দেখেন এই যে পানিগুলি কিভাবে চড়াইতেছে। আমরা যদি একটু সামনের দিকে আগাই, তো নদী থেকে কিভাবে পানিগুলি মূলত চড়াইছে আমরা আপনাদেরকে দেখাবো। তো দর্শক, তো আমরা আপনাদেরকে দেখাবো সামনের দিকে। আপনারা দেখেন, আমাদের সাথে লাইভটি একটু শেয়ার করে আমাদের সাথেই থাকেন। এই সেই সুরমা নদী, যে নদীর কিনা আপনারা দেখেন পানিগুলি কিভাবে নদী থেকে চড়ায় গেছে। চড়ায় পুরো শহর ডুবে গেছে, পুরো শহর ডুবে গিয়েছে এই নদী থেকে পানিগুলি। ঠিক আছে দর্শক, তো আরেকটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করি। সুরমা নদী থেকে দেখেন কিভাবে পানিগুলি ছড়ায়, কিভাবে সারা বাংলাদেশ মানে এই নদীর পানির মাধ্যমে সারা বাংলাদেশে পানি চড়ায় যাইতেছে। তো দর্শক, বিভিন্ন জেলার মধ্যে পানি অনেক বাড়তি। সিলেটের পানিগুলি বিভিন্ন, যেমন যে হাওর এলাকা, বিভিন্ন জেলার মধ্যে চলে গিয়েছে সুনামগঞ্জের পানিগুলি। তো দেখেন পানি কিভাবে সুরমা নদী থেকে পানিগুলি বের হয়ে যে দেখেন। এই যে এটা একটা বেরিবাঁধ, এই বেরিবাঁধ ওভারটেক করছে। দেখেন আমরা যদি আপনাদেরকে একটু ক্লিয়ারভাবে দেখাতে চাই, এই যে দেখেন বেরিবাঁধ, দেখেন বেরিবাঁধের উপরে দিয়ে পানি ছুটছে। মানে বেরিবাঁধে আর জায়গা নেই। নদীরা যেভাবে বেরিবাঁধ দেওয়া হয়েছে এভাবে কিন্তু আর বেরিবাঁধ নেই, মানে এরকম একটা অবস্থা। মানে দেখেন বেরিবাঁধ উপরে গিয়া মানুষের বাসা বাড়ির, যে সিলেট সুরমা নদী টিনবাঙ্গা ব্রিজের পাশে আছে। এই যে দেখেন, তো দর্শক, তো এক ভাই কমেন্ট করছে, দেখেন টিনবাঙ্গা ব্রিজের অপর পাশে আছি আমি। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন দর্শক ভাইয়েরা, আপনাদেরকে প্লিজ রিকোয়েস্ট করবো আপনারা লাইভটি একটু শেয়ার করে দিন। এই নদী থেকেই পুরো সিলেটে বন্যা সৃষ্টি হয়েছে। এই নদী কিন্তু বেরিবাঁধের উপরে দিয়ে, আপনারা জানেন কখন বেরিবাঁধের উপরে দিয়ে পানি ছুটে, আপনারা এক নজর বলেন তো কখন নদীটা কি অবস্থার মধ্যে গেলে বেরিবাঁধের উপরে দিয়ে পানি ছুটে। এই যে দেখেন বেরিবাঁধ, এই যে এখন আমরা দেখতেছি নদীর পার বিভিন্ন জামা কাপড় এগুলি লাড়া আছে। তো আমরা যদি আরেকটু সামনের দিকে আগাই, তো আমরা আপনাদেরকে আরও কিছু দেখাবো। তো আপনারা দেখেন, আমরা যতই সামনে যাইতেছি এতই দেখেন এই যে বেরিবাঁধ, এই পারও বাসা বাড়ি আছে। তো দেখেন নদী, মানে নদী যেমন হারানো যৌবন ফিরে পেয়েছে। নদীর এত স্রোত, এত মানে নদীকে দেখলে এত মানে এরকম মনে হইবে, মানে যে কেউ মনের মধ্যে বই জাগবে যাই হাই নদীর যে স্রোত এখানে আসলে নিশ্চয়ই দুই যেমন। এই যে এক ভাই দেখি পানির মধ্যে হাঁটতেছে। এই ভাই আপনি কোথায় যাবেন? সামনে তো নদী, কোথায় যাবেন? যাবেন না, এখানেই যাবেন। তো দর্শক দেখেন, এক ভাই নদীর মধ্যে আসতেছে, এখানে কোনো রাস্তা নাই, সে কোথায় যাবে আমি এখনো বুঝতেছি না। সে ময়লা বালানোর জন্য আনছেন না দর্শক। দেখেন তারা কিন্তু খুবই ইচ্ছা করলে ময়লাটা ইচ্ছা করলে তার বাসার পাশে পালতে পারলো, কিন্তু পালে নাই। দেখেন সুরমা নদীর কি অবস্থা দর্শক। তো আপনারা লাইভটি এমনভাবে শেয়ার করবেন, এই নদী থেকে কিন্তু পুরো সিলেট বিভিন্ন জেলার মধ্যে পানিগুলি চড়াইতেছে। এই সেই নদীর স্রোত দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। হয়তো নদীটা খুবই ছোট, কিন্তু নদীর মধ্যে এত পানি, নদীর মধ্যে হাফ ডাউন করে, মানে এত পানি। এই নদীটা কিন্তু আমাদের ভারতের নদীর সাথে কানেক্ট আছে, এই জন্য এই পানিগুলির স্রোত বেশি, শক্তি বেশি, নদীর প্রাণ বেশি, নদী অনেক শক্তিশালী। কারণ জানেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, এটা তো অনেক বড় রাষ্ট্র, এটার পানি যদি এটা লোক, এটা নদীর পানি তো একটার সাথে একটা কানেক্ট থাকতেই পারে। তো আমি যেটা বলতেছি আপনাদেরকে, তো দর্শক ভাইরা, তো এই নদীর পানি কিন্তু অনেক, বর্তমানে বর্ষাকাল আসলে কিন্তু তার খুবই স্রোত আপনাদেরকে এই ভাষায় প্রকাশ করা যাবে না। তো দেখেন বিভিন্ন ভাইরা কেউ লুঙ্গি পরে, কেউ প্যান্ট পরে লাইভ করতেছে। আমরা একটু সামনের দিকে যাব। তো দেখেন কি অবস্থা, দেখেন দর্শক, তো দেখেন কি অবস্থা। দেখেন এই যে দেখেন নদীর মধ্যে হাঁসগুলি কিন্তু ঠিকই অনেক খুশি। আপনারা জানেন হাঁসে পানি পাইলে খুশি, ব্যাঙে পানি পাইলে খুশি, কিন্তু মানুষ কিন্তু অতিরিক্ত কোনো কিছুই মানুষ পাইলে মানুষের জন্য ক্ষতিকর। তো যাই হোক দর্শক ভাইরা, এই যে দেখেন এক মাঝি ভাইরা আছে। এই যে আপনাদেরও কি বাড়িঘর ডুবাই নিছে? হ্যাঁ, আপনাদেরও নিছে গলাবানি না, অবস্থা নাই না দর্শক। দেখেন তাদের কথাগুলি কে শুনবে দর্শক। দেখেন তারা খুবই অবস্থা নাজেহাল হয়ে গেছে, তাদের বাড়িঘর ডুবি, তারা যে কি করবে কোনো উপায় পাইতেছে না। তো কিনার দিয়ে চালাইতেছেন কেন ভাইয়া? মধ্যে দিয়ে চালানো জানা না? নদীর মধ্যে দিয়ে নৌকা চালানো জানা? ও প্রচুর কষ্ট হয় দর্শক। দেখেন পানির স্রোতের কারণে
ও তো দর্শক ভাইরা অনেক ভাইরা জানতে চাইছেন পানি বাড়ছে না কমছে। আমি যেটা বলতে চাই, আমার কাছে মনে হইতেছে পানি কমছে বর্তমানে। সকালের দিকে বেশি মনে হয়েছে পানি কিন্তু কমতেছে। পুরো সিলেট শুকায় যাইতেছে। আপনার সিলেটের যে জায়গার মধ্যে আমি মানে ডুবে যাইতাম, এই জায়গার মধ্যে বর্তমানে আঁটু পানি হয়ে গেছে। তো পলকের ভিত্তিতে যে কীভাবে এত পানি কমে গেল কল্পনা করার মতো নাই দর্শক। তো আপনাদেরকে একটা সুখবর দেওয়া হবে, পানি কিন্তু কমে গেছে। তো এই আমার এই কথাগুলি একটু মানুষের কাছে শেয়ার করে দিন। তো আমি কিন্তু নদীর পাড় দিকে পানি বেশি মনে হইতেছে, আসলে পানি কমছে। মানে এই যে স্টিলের ব্রিজের উপরেতে পানি ছিল, তো এখন কিন্তু নাই। মানে প্রচুর পরিমাণে পানি ছিল, পানি এখন কমে গেছে। আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, যারা মানে সিলেট আসবেন তারা অবশ্যই জানতে পারবেন তাদের যেই কষ্টের কাহিনীগুলি আমরা কিন্তু বিভিন্ন মানুষের মানে ঠিকানা দিয়ে দিয়েছি। তাদেরকে ইচ্ছা করলে আপনার সরাসরি এসে সাহায্য করতে পারবেন। অনেকে সরাসরি স্পটে আসতেছেন সাহায্যের জন্য, বন্যার্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আর এখন বর্তমানে যেহেতু ইউটিউব ফেসবুকের মধ্যে মানুষে সব কিছু দেখতে পারে, এই জন্য মানুষের কিন্তু যে কোনো একটা জায়গার দুর্ঘটনা ঘটলে মানে নিউজটা ছড়ায় জায়গা, এই জন্য আল্লাহ রহমতে অনেকের জন্য ভালো হয়েছে। তো ভাই লাইভটি শেয়ার করে সবাইকে পৌঁছায় দিবেন। কারণ হলো দেখেন পানি কিন্তু আল্লাহর রহমতে আগের চেয়ে কমছে। আরেকটা বিষয় আপনাদের ক্লিয়ার করতে চাই, পানি যদি কমে তাহলে কিন্তু এই এলাকার মানুষ আবার আগের মতো স্বাভাবিক জীবনে ফিরতে পারবে। এই যে এই ব্রিজটি দেখতেছেন, এই ব্রিজটি কিন্তু অনেক আগের, প্রায় ব্রিটিশ আমলের ব্রিজ। ব্রিজটি খুবই আকর্ষণীয়। এই ব্রিজ দিয়ে মানুষে পারাপার করে। এটার নাম হলো টিন ব্রিজ না কি ব্রিজ ডাকে। তো ট্রেন ব্রিজ, বিভিন্ন ধরনের ব্রিজ আছে এই শহরের মধ্যে। তো একটু পরপর আমরা অনেকগুলি ব্রিজ দেখলাম। তো আপনারা এই যে ট্রেন ব্রিজের পাশ থেকে আমরা লাইভ করতেছি। আর সিলেটের পানি এখন বর্তমানে অনেক কম। আজকে যদি এভাবে কমলে কালকে মনে হয় প্রায় 95% জায়গার মধ্যে পানি কমে যাবে, এভাবে যদি কমে। তো যাই হোক, তো এই কথাগুলি মানুষের কাছে সবার কাছে শেয়ার করে শোনার সুযোগ দিবেন যারা যারা কমেন্ট করতেছেন পানি কমছে নি ভাই। হ্যাঁ, 100% কমছে। তো যাই হোক, তো দর্শক ভাইরা সবাইকে শেয়ার করে সুযোগ করে দিবেন আপনাদের উসিলায়, যাতে আমাদের এই প্রতিবেদনটি সবাই দেখতে পারে, এই প্রত্যাশাই রইল।